পতি গো আর তাহার রন্ড চন্দ তাহার রন্ড চন্দ সত্য কব্র নাম গো পেঁচা পিষ্টি অগনাথ কি দেবী রয় গো ওইদিকে এইদিকে এসো এই যে আপনারা জানেন না পেঁচার বাহনীকে জানেন না এই তুমি দেবগণকে কেন বলছো তুমি যদি জেনে থাকো বলতে পারো আর যদি না পারো আমি জানবো তুমি কিছুই জানো না পেঁচার বাহনী হ্যাঁ গো বলে পেঁচার বাহনী হ্যাঁ ও গো পেঁচার বাহনে সভে দেবী লক্ষ্মী মাতা গো রোদে জানা আর তাহার রোদে জানা সাথে কবো নাম গো চলো চলো ও প্রাণনাথ বলে যে তো মারে গো হংস বৃষ্টি ও গো নাথ এ কোনবে এবি গো ওইদিকে বলে জানো কি বলে জানো হংস বৃষ্টি ওরে হংস পৃষ্ঠে বাহন কাটে দেবী সার সতী গতি তাই চলো চলো ও প্রাণনাথ জানায় নাম গো বদন ভরে মামা শিরা এই যে মায়েরা সবাই দেবে ওলর ধনী গো প্রাণনা কতক্ষণ হয়ে গেল মাসুর ঘরে আমি প্রবেশ করেছি কিন্তু এক এক করে অষ্টসখী আমায় বলেছে ওরে বেহুলা স্বামী হচ্ছে ভগবান স্বামী শঙ্খ স্বামী সিঁদুর স্বামী হচ্ছে নারীদের সর্বশ্রেষ্ঠ জীবন তাই এতক্ষণ হয়ে গেছে স্বামীকে আমার পরীক্ষা নেওয়া হয়নি সখীগণ আমায় বারবার বলেছিল তোর স্বামী যদি তোকে ভালোবাসে বাসর ঘরে পরীক্ষা নিয়ে নেবে তবে কতক্ষণ থেকে কতক্ষণ মরে গত হয়ে গেল এখনো পর্যন্ত স্বামীকে পরীক্ষা নেওয়া হলো না তাই সখীগণ আমায় বলেছে স্বামীর ওপরে যদি অভিমান করে থাকিস অভিমান যদি ভঙ্গন করতে পারে লোহময়ী বাসর ঘরে তবে তবে তুই বুঝতে পারবি তোর স্বামী তোকে ভালোবাসে আর আর যদি না আমার অভিমান ভঙ্গ করে তবে আমি বুঝতে পারবো আমার স্বামী আমায় ভালোবাসে না তাই আর নয় বিলম্ব এই মুহূর্তে আমি স্বামীর উপরে করিলাম দেখলে তো মেয়ে ছেলেরা কেমন দেখতে না দেখতে মান করে অভিমান করে বসে মেয়েরা রাগ করে না অভিমান করে যত মেয়ে ছেলে মায়েরা আছে না রাগ করে না অভিমান করে দেখছো ঘরে না আস্তে আস্তেই অভিমান করে বসে আছে যাকে
আমি তো তার স্বামী, তার অভিমানকে আমাকে ভাঙাতে হবে। যাই দেখি একটু, এসো এসো কাছে এসো এসো এসো। বাবারে কথা বলবো না বলবো না বলবো না, প্রতিজ্ঞা যখন করেছি আমি তার সঙ্গে কথা বলবো না। বড় অভিমান, ভাদ্র মাসের যেমন কোলা ব্যাং থাকে না, তার মতো অভিমান। মেয়ে ছেলের যদি এত অভিমান হয় তো ছেলের তো একটু বেশি রাগ হয়। ও যদি আমার সঙ্গে কথা নাই বা বললো তাতে কি আসে যায়, আমি তার স্বামী, আমি এইবার অভিমান করে দাঁড়িয়ে থাকবো, সে দেখি আমার কাছে আসে কিনা। বুঝতে পারলাম স্বামী আমার কাছে বারবার এসেছিল, তাই না গো? আমার স্বামী আমায় কত ভালোবাসে, তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে যাবো আমি আমার স্বামীর চরণ তলে। প্রাণনাথ, ও প্রাণনাথ, এ মা, এই তো ভালো ছিল, হঠাৎ করে কি হয়ে গেল গো? প্রাণনাথ দেখো, ওই শুনবে না? দেখো, এই যে দেখো, বলবে না আমরা নারী জাতি, আমরা সকল কর্ম করতে পারি, মেয়ে ছেলে তো পুরুষ হচ্ছে হাতের ময়লা। সাবান দিয়ে যদি হাত ধুয়ে নি হাতের ময়লা চলে যাবে, যাবে গো? সাবান দিয়ে যদি হাত ধুয়ে তো হাতের ময়লা যাবে, তেমন হচ্ছে স্বামী আমাদের হাতের ময়লা। তাই কেমন করে আমার সঙ্গে না কথা বলে এই বাসর ঘরে আমিও দেখে নিতে চাই। দেখো তোমার জন্য কি সুন্দর ফুলের মালা গেঁথেছি। বলবে না? বলবে, অবশ্যই বলবে। ওই আমি তোমার লাগিয়া ও গো প্রাণনা গেথেছি ফুলে মালা। বলবে আরো লাগিয়া ও গো প্রাণনা গেথেছি ফুলের মালা। আমি তোমার লাগিয়া আমি তোমার লাগিয়া ও গো প্রাণনা গেথেছি ফুলের মালা গো, গেথেছি ফুলের। সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন, সবাই মিলে। রেখো দাসী ওই চরণে, রেখো দাসী চরণ ছাড়া করো না গো, ওই চরণে রেখো দাসী। আরে ওই চরণে রেখো দাসী চরণ ছাড়া
সত্যি প্রিয়, আজ তোমার মতো প্রিয়তম পেয়ে আমার পৌরসত্ব জীবন ধন্য হয়েছে। আমি প্রত্যেককে বলবো যেন আমার মতো সহধর্মিনী পাই, তার পৌরসত্ব জীবন যেন ধন্য হয়। তুমি আমার সঙ্গে কথা বললে, দেখেছো গো, বললাম না হাতের ময়লা। যেইভাবে হোক না কেন স্বামীর সঙ্গে আমি কথা বলবো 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 বলে নিলাম। তোমরা হচ্ছে পুরুষ, আমরা নারী। আরে বাবা, নারী সব কিছু করতে পারি, জানি নারীরা হচ্ছে মনমোহিনী। তবে শোনো, জানো গো, বলো। তোমাকে পেয়ে জীবন আমার যেন ধন্য হয়ে গেছে। সত্যি বলেছো প্রিয়ে। হ্যাঁ গো, তুমি হয়তো আমার হাজার ফুলের মাঝে সুন্দর গড়ে একটি গোলাপ, তাই এই হিত মন্দিরে বলো দেখি, সারাক্ষণে তোমায় রাখতে চাই। সবাই মিলে একটু উলুধ্বনি তুমি মায়েরা, কেমন সবাই ঘুমিয়ে যাচ্ছে, একটু উলুধ্বনি, জয় মা বলে সারি গো। ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, ও তুমি হাজার চাঁদের মাঝে একটি চিঠা, তুমি যে আমারি তোমারি তোমারি তোমারি। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি আমারি আমারি। অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাথ, এরই নাম আশা। অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাথ, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না না আমি যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি তোমারি তোমারি তোমারি। লা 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 লা। তোমারি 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 তোমারি। ও গো প্রাণনা, বলো দেখি, জানো গো, বলো। তোমায় পেয়ে এই নারী জীবন আমার ধন্য হয়ে গেছে। সত্যি নারী জীবনের প্রকৃত দেবতা হচ্ছে স্বামী। স্বামী ছাড়া নারী জীবনে কিন্তু কেউ নেই। আমি কখনো ভাবতে পারিনি যে আমি তোমার মতো স্বামী পাবো। তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন যেন ধন্য হয়ে গেছে। জানো, তবে তোমায় একটি কথা বলবো, বলো দেখি। কতক্ষণ হয়ে গেল এই বাসর ঘরে আমরা প্রবেশ করেছি। হ্যাঁ, তা তো সত্যি। সকলে দেবতার চরণে প্রণাম জানিয়েছি,
তোমার মনকে আমি সন্তুষ্ট করেছি, কিন্তু যে হয় আমার পরম দেবতা, তার কাছে যে আমার একটি কর্ম বাকি রয়েছে। কি কর্ম এমন বলতে চাও? কি জানো গো? বলো দেখি শুনি। আমার পরম দেবতা কে বলতে পারো তুমি? বলো দেখি কে আমার আমার জীবনের পরম দেবতা কে? আমার পরম দেবতা হচ্ছে তুমি। আমি? হ্যাঁ গো, সত্যি গো, তোমায় পেয়ে বড় ধন্য হয়েছি। তবে কি জানো? বলো। তুমি সুন্দর করে দাঁড়াও, হ্যাঁ, তোমার শ্রীচরণে একটিবার আমি প্রণাম জানাতে চাই। ঈশ্বরী, তাই তোমার মনের বাসনা পূর্ণ হোক। কি না, এসো না, তুমি আমার কাছে এসো না প্রিয়া, এসো না। কি বলছো তুমি? এসো না। কেন, কিসের জন্য আমি যাব না তোমার কাছে? তুমি বলতে এসো পারো। না প্রিয়া, এসো না। কেন জানো? ওই যে সে দেখ প্রিয়ে, তোমার মস্তকের উপরে যেন সর্প, ওই তো সর্প। সর্প? হ্যাঁ, কোথায় সর্প? আমি তো দেখতে পাই না গো স্বামী। ওরে দূরে থাকো, দূরে থাকো। বেকুলা সুন্দরী স্বামী, তোমার মস্তকয় পড়ে সর্পময় দেখি, আমি সর্প দেখিয়া ভয় লাগে না। আরে না পেও না, ভয় পেও না, অভাগিনী প্রাণ না। না পেও না, ভয় পেও না, অভাগিনী প্রাণ না। সে তো সর্প নয় গো, অভাগিনী প্রাণ না। মাথার শীতল পাটি জলে। কি বলে জানো? বলে তোমার মস্তকের শীতল ফুটি, তবে কি আমি ভুল বুঝেছিলাম? এসো দেখি, এসো। হ্যাঁ, আমি ভুল বুঝেছিলাম। এসো, এসো আমার কাছে এসো। আমার না, এসো না প্রিয়। ওগো দূরে থাকো, দূরে থাকো। বেহুলা সুন্দরী তোমার কল্যাণ পরে সর্বময় দেখি গো, আমায় সজীব দেখিয়া ভয় লাগে। আরে নাকে দো না, নাকে দেও না, এই না বাসর ঘরে। না, তুমি এসো না প্রিয়া, না না না, এসো না। নাকে দো না, নাকে দো না, এই না বাসর ঘরে। সে তো সর্প নয় গো, অভাগিনী প্রাণ না। গলার গজ মতি জলে। ওরে দূরে থাকো, দূরে থাকো, বেহুলা সুন্দরী। তোমার শরীর অঙ্গে সর্বময় দেখি গো,
আমার শরীর দেখিয়া ভয় লাগে আমার শরীর দেখিয়া ভয় লাগে গো প্রিয় আমার শরীর দেখিয়া ভয় লাগে আরে না পেও না ভয় পেও না এই না বাসর ঘরে সে তো সর্প নয় কো অভাগিনী প্রাণনা অষ্ট অলঙ্কারের সবাই মিলে জয় মা সাউলো থেকে প্রাণনা বলো প্রিয়ে একবার চেয়ে দেখো তুমি সত্যি প্রিয়ে প্রাণনা আমি এতক্ষণ মনের ভাবে নিয়ে দাঁড়িয়েছিলাম তোর সর্বাঙ্গে সর্প কিন্তু সর্প নয় তোমার তো অলঙ্কার এসো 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 দুজন মিলে বিশ্রাম করি তবে তোমার চরণে ভাই প্রণাম জানাতে এসো, দাও এসো। সাবিত্রী সত্যান নেই হও তোমার নারীত্ব জীবন যেন ধন্য হয় তবে বলতে পারে প্রাণনা বলে বাইরে থেকে যেন কিসের শব্দ শুনতে পাই বলে চলে এ কিসের শব্দ গো এ কিসের শব্দ এমন কি স্বপ্ন আমি কিছু শুনতে পাচ্ছি কি শুনতে পাচ্ছ বলবো বলে দেখি আরে সানাইটাই আজ বলছে কি রাধে জয় জয় আর করেছে কি আমি শুধু শুনছি কি রাত জেগে কেউ শুনছে তা কি করে বলে এই প্রাণ যায় যা মধুরাত মোদের ফুল সজ্জা আজ মধুরাত মোদের ফুল সজ্জা সানাইটাই আজ বলছে কি আমি শুধু বলছি তাই রাত জেগে কেউ শুনছে কি আমি শুধু শুনছি তাই কি করে বলি এই প্রাণ যায় যার আজ মধুরা মোদের ফুল সজ্জা আজ মধুরা মোদের ফুল সজ্জা আজ মধুরা মোদের ফুল সজ্জা আজ মধুরাত মোদের ফুল সজ্জা আজ একটি রাত জাগবো বলে আর কত রাত রেছি তো
জাগবো বলে আর কত রাত রেছি প্রতিজ্ঞা না না দূরে যেও না তুমি কাছে এসো না এসো দূরে যেও না তুমি কাছে এসো না এই রাত চলে গেলে আর পাবো না আর মধুরাত মোদের ফুল সজ্জা আজ মধুরাত মোদের ফুল সজ্জা আর একটি রাত জাগবো বলে আর কত রাত করেছি প্রতিজ্ঞা এই একটি রাত জাগবো বলে কত রাত করেছি প্রতিজ্ঞা না না দূরে যেও না তুমি কাছে এসো না এসো না না দূরে যেও না তুমি কাছে এসো না এই রাত চলে গেলে আর পাবো না আজ মধুরাত মোদের ফুল সজ্জা আজ মধুরাত মোদের ফুল সজ্জা লা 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 ফুল সজ্জা সত্যি হ্যাঁ গো প্রাণনাথ সত্যি তাই এসো আর বিলম্ব নাই দুজনে বিশ্রাম করি তাই বুঝি সত্যি বলেছো চলো তো পালঙ্ক উপরে যাই এসো কতক্ষণ হয়ে গেল তোমার সঙ্গে গল্প করতে করতে যেন নিশি ভোর হয়ে যাবে জানো গো প্রাণনাথ বলে দেখি তোমায় পেয়ে আমি বড় আনন্দে আছি কেন আনন্দ হবে না আমি স্বপ্নে মনে প্রাণে হৃদয় রতনে তোমার মতো স্বামী চেয়েছিলাম ধন্য তোমার মতো প্রিয়সী পেয়ে আমি ধন্য হয়েছি তাই বুঝি এই পুরুষ জীবনে তোমার মতো প্রিয়সী কি আর পাওয়া যায় কিন্তু জানো গো, আমি প্রতিজ্ঞা করেছি এই জন্ম নয় 7 জন্ম জন্মান্তর থেকে তুমি যদি আমারই হও তাই হবে আমি ঠাকুরের কাছে কামনা করব আমি যেন তোমাকে পাই তুমি যেন আমাকে পাও তবে তবে বলতে পারো প্রাণনাথ একটা কথা বলবো প্রিয়সী এখনো প্রভাত হয়নি প্রভাত যদি হতো তবে কোকিলের ডাক শুনতে পেতাম কিন্তু কিন্তু একটা কথা বলবো বলো পিতা না তোমাকে বলেছিল সারা রাত্রি জেগে থেকে কিন্তু কি করে জেগে থাকা যায় আমিও সেটা ভাবছি এদিকে এসো এইদিকে এসো তুমি জানো কি করে জেগে থাকা যায় বলে দেখি আমিও ভাবছি প্রভাত কি করে করা যায় তোমার কাছে কিছু উপায় আছে আচ্ছা তোমার কাছে কোনো উপায় আমার কাছে উপায় আমার কাছে কোনো উপায় নেই আমার কাছে একটি উপায় আছে কি উপায় আমার বড় বৌদিরা 6টি বৌদি বলেছে বিয়ে রাত্রে বাসর ঘরে জিও পাশা খেলতে হয় ওমা পাশা হ্যাঁ কিন্তু আমি তো খেলতে পারি না আচ্ছা তুমি কি তোমার পিতৃগৃহে কোনো খেলা খেলোনি আমি খেলেছি কি নারীকুলে যেই খেলা হয় সেই খেলা খেলেছি কিন্তু পাশা জীবনে খেলিনি পাশা খেলেনি না গো তবে আজকে আমি তোমাকে শিখিয়ে দেব আমি তুমি দুজন মিলে পাশা খেলবো তাই বুঝি তাই শোনো কিন্তু আমি খেলবো না পাশা খেলতে গেলে পণ রাখতে হয় পাশা খেলতে গেলে পণ রাখতে হয় কি পণ হ্যাঁ আমি খেলবো না পাশা খেলবে না না খেলিব না খেল